থাকবে সেগুলো আমরা ইউজ করবো। আগের মতো মাথা ছেড়ে দিন, আর বামদিকের মতো আমার হাতের উপর ছেড়ে দিন মাথা। এটা ব্যথা করছে? স্ক্যাপুলি ডান দিকটা বেশি না বাঁ দিকে? ওদিকে সিম্বল আছে, স্ক্যাপুলি খুব টাইট আছে। আছে এগুলো এই জায়গায় সার্ভাইকাল লেভেলটা অ্যাডজাস্ট করে নেবো। এই জায়গায় বলছে এরকম সাইড বলছে ব্যথা আছে ডান দিকে। হ্যাঁ হ্যাঁ এটা বলছে জায়গা স্প্যাজম আছে এখানটা নিচে আছে, খুব স্প্যাজম আছে লেফট সাইডে রম্বস এদিকে আছে, সাইডে রম্বস আছে। শুধু ইনক্রিজ করলে হবে না, আমাকে একটু বাইন্ডিং করতে হবে, দেওয়া যাচ্ছে না। হাতটা একটু পেছনে রাখুন আস্তে আস্তে, শরীর লুজ, যতটা পারবেন লুজ রাখুন।